হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমরা আবার ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ এখানে 9 জানুয়ারি 2023 এর কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ আলোচনা করা হবে, তাই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর এরকম রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স এবং অন্যান্য জিএস টপিকের উপর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, তাহলে তোমাদের কাছে রেগুলার এরকম ভিডিও পৌঁছে যাবে। তাহলে শুরু করছি। কোশ্চেন নাম্বার 1, এশিয়ান প্যাসিফিক পোস্টাল ইউনিয়ন তার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সেটি ব্যাংককে অবস্থিত। আর এই যে এশিয়ান প্যাসিফিক পোস্টাল ইউনিয়ন, তার মোট মেম্বার কান্ট্রি হচ্ছে 32, এবং ভারত যে জানুয়ারি 2023 থেকে এই লিডারশিপ লাভ করলো। এখানে কি বলা হচ্ছে? ইট ইজ দ্য অনলি রেস্ট্রিক্টেড ইউনিয়ন অফ দ্য ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, এ ইউএন স্পেশালাইজড এজেন্সি। কোশ্চেন নাম্বার 2, মডিউলার ওপেন সোর্স আইডেন্টিটি প্ল্যাটফর্ম এটিকে লঞ্চ করেছে বা ডেভেলপ করেছে ইন্ডিয়া। আর এটার মাধ্যমে মোট 9টি দেশ আধার লাইক প্ল্যাটফর্মের জন্য নিজেদেরকে চিহ্নিত করবে। এটাতে যে দেশগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফিলিপিন্স, মরক্কো, শ্রীলঙ্কা, উগান্ডা, ইথিওপিয়া, রিপাবলিক অফ গুয়েনা, সিয়েরা লিওন, বুর্কিনা ফাসো, টগলেস রিপাবলিক। এগুলোর এই 9টি দেশ এটার জন্য এনরোল করেছে আধার লাইক ডিজিটাল আইডেন্টিটিসের জন্য। কোশ্চেন নাম্বার 3, এটা ব্যাঙ্গালোরে ডেভেলপ করা হয়েছে। কোশ্চেন নাম্বার 3, হুইচ ইউনিয়ন মিনিস্ট্রি লঞ্চ ড্রাফট অনলাইন গেমিং পলিসি? ড্রাফট অনলাইন গেমিং পলিসিটি লঞ্চ করেছে মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি। এটার মাধ্যমে কি করা হবে? ড্রাফট অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আইটি রুলস 2028 এর মাধ্যমে এটাকে নিয়ে আসা হয়েছে। আর এখানে প্রপোজ করা হয়েছে বেটিং অ্যান্ড ওয়েজিং ইন অনলাইন গেমস। দ্য রুলস প্রপোজ সেটিং আপ এ সেলফ রেগুলেটরি বডি ফর গ্রিভেন্স রিড্রেসাল অ্যান্ড ম্যান্ডেটেটিং নো ইয়োর কাস্টমার রুলস। তাহলে রুলস, যে গেমিংয়ের যে রুলসগুলো আছে সেগুলোকে ফলো করার জন্য এটা নিয়ে আসা হয়েছে। কোশ্চেন নাম্বার 4, কত নাম্বার আর্টিকেলে যে ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশন রয়েছে তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে আর্টিকেল 19। এখানে কি বলা হচ্ছে? আমরা ফান্ডামেন্টাল রাইটগুলো যে রয়েছে আর্টিকেল 19-এ, তার মধ্যে আমাদের পড়ছে স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের ফ্রিডম। Supreme Court has ruled with a 4:1 majority that statement made by a minister, even if these statements are traceable to any affairs to the state for protecting the government. গভর্নমেন্টের বিভিন্ন রুলগুলোকে প্রোটেক্ট করার জন্য এটাকে করা হয়েছে। কোশ্চেন নাম্বার 5, ব্রডকাস্টিং ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড নেটওয়ার্ক ডেভেলপমেন্ট স্কিম, তার জন্য মোট কত টাকা লঞ্চ করা হয়েছে? এখানে মোট 2500 কোটি টাকা লঞ্চ করা হয়েছে, যেটা আমরা প্রসার ভারতী বলি বা অল ইন্ডিয়া রেডিও এর এবং দূরদর্শনের জন্য। প্রসার ভারতী, অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শনের জন্য মোট 2540 কোটি টাকা লঞ্চ করা হয়েছে। কোশ্চেন নাম্বার 6, প্রথম কোন মহিলা যিনি ডেপ্লয়েড হয়েছেন কুমার পোস্ট সিয়াচেনে একজন অফিসার হিসেবে? তিনি হলেন ক্যাপ্টেন শিবা চৌহান। ক্যাপ্টেন শিবা চৌহান প্রথম মহিলা অফিসার যিনি কুমার পোস্ট সিয়াচেনে ডেপ্লয়েড হয়েছেন। আর এই যে সিয়াচেনের যে পোস্টিংয়ের প্রথম প্রথা বা শুরু হয়েছিল 1984 খ্রিস্টাব্দে অপারেশন মেঘদূতের মাধ্যমে। আর এখানে এই যে জায়গাটি, সেটা অল্টিটিউড হচ্ছে 15,632 ফুট উঁচুতে এটি অবস্থিত। আর এখানে কুমার পোস্টের নাম দেওয়া হয়েছিল কলোনিয়াল নরেন্দ্র কুমারের নামানুসারে। Question number 7, which High Court has directed the city government to ensure free food and medical treatment? সিটি গভর্নমেন্টকে এনশিওর করার কথা বলেছে ফুড অ্যান্ড মেডিকেল ট্রিটমেন্ট ফর HIV পজিটিভ পারসন, যারা পভার্টি লাইনের নিচে রয়েছে। সেই কোর্টটি হচ্ছে দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্ট এটা অর্ডার দিচ্ছে সিটি গভর্নমেন্টকে যে যেন তারা HIV পারসন যারা রয়েছে তাদেরকে ফুড এবং মেডিকেল ট্রিটমেন্ট ফ্রিতে দেওয়ার ব্যবস্থা করে, এবং ইভেন যারা পভার্টি লাইনের নিচে রয়েছে তাদের জন্য। কোশ্চেন নাম্বার 8, ইনস্টিটিউট অফ ম্যাথামেটিক্যাল সায়েন্স কোথায় অবস্থিত? সেটা হচ্ছে চেন্নাই অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যাথামেটিক্যাল সায়েন্স। এটাতে এখানে দেখো, এটা 60 বছর অ্যানিভার্সারি পালন করা হলো। এটা স্থাপন হয়েছিল 1962 খ্রিস্টাব্দে আলাদি রামাকৃষ্ণনের নামানুসারে। আর এখানে ফান্ডামেন্টাল অ্যান্ড ইন্টার ডিসিপ্লিনারি সায়েন্সেস সম্পর্কে এখানে রিসার্চ করা হয়ে থাকে। তাহলে কোথায় অবস্থিত? সেটি অবস্থিত হচ্ছে চেন্নাইয়ে। কোশ্চেন নাম্বার 9, কোন স্টেট ন্যাশনাল স্কাউট অ্যান্ড গাইড জাম্বরি এই উৎসবের আয়োজন করলো? সেটি হচ্ছে রাজস্থান। রাজস্থানে এটি কোথায় হয়েছে? দেখো, জাম্বরি অ্যাট রোহাত ইন দ্য পালি ডিস্ট্রিক্ট অফ রাজস্থান। আর এটা প্রথমবার 66 বছর পর এটা অনুষ্ঠিত করা হলো। আর যেটা প্রথমবার হয়েছিল 1953 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদে, আর সেটা 66 বছর পর যে রাজস্থানের জাম্বরিতে এটা আয়োজন করা হলো। এটা একটা ট্র্যাডিশনাল ইভেন্ট এবং 7 দিন ধরে এটা চলেছিল, এবং 35,000 জন কম্পিটিটর এখানে অংশগ্রহণ করেছিল।
কোশ্চেন নাম্বার 10, ভ্যালি সাসপেনশন ব্রিজ এটা নির্মাণ করা হলো জম্মু এবং কাশ্মীরে চেনাব নদীর উপরে। এটার কারণ হচ্ছে দেখো ভার্চুয়ালি ইনগ্রেটেড হয়ে গেছে, এটা এখনও মানে স্থাপন যেটা ইনগ্রেশন করা হয়ে গেছে। 24 ফিট 240 ফিট উঁচুতে এটি অবস্থিত। আর বর্ডার রোড অর্গানাইজেশন এটাকে তৈরি করেছে এমন বিফোর দ্য ডেডলাইন, যে ডেডলাইনের অনেক আগে তৈরি হয়ে গেছে, অক্টোবরে এই ব্রিজটি নির্মাণ করা হয়ে গেছে। তাহলে আজ আমরা এখানে মোট 10টি টপ লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবে এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে। থ্যাঙ্কস ফর ওয়াচিং, গুড বাই অ্যান্ড সি ইউ ইন নেক্সট ভিডিও।